নমস্কার, 7 এভিক নিউজ নেটওয়ার্কে আপনাদের স্বাগত। কুম্ভ মেলা থেকে ফেরার পথে ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। মর্মান্তিক এই ঘটনাটি ঘটেছে ব্যারাকপুর রেল স্টেশন সংলগ্ন এলাকায়। মৃতের নাম জানা গেছে সুজিত শাসমল। মৃতের পরিবার সূত্রে জানা গেছে আদতে পাঁশকুড়ার বাসিন্দা হলেও কর্মসূত্রে সুজিত শাসমল থাকতেন খড়দহের রুইয়া এলাকায়। সেখানে একটি কারখানায় কাজ করতেন তিনি। দিন কয়েক আগে এই দুজন বন্ধুর সাথে প্রয়াগরাজে কুম্ভ মেলায় গিয়েছিলেন। সেখান থেকেই ফিরছিলেন তারা। দুই বন্ধু বিহারের ছাপড়ায় ট্রেন থেকে নেমে যান আর সেখান থেকে কলকাতার উদ্দেশ্যে একাই রওনা দেন সুজিত শাসমল। এরপরেই ব্যারাকপুরের ট্রেন থেকে পড়ে যান তিনি। খবর পেয়ে রেল পুলিশ উদ্ধার করে ব্যারাকপুরের বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে খবর পেয়ে হাসপাতালে পৌঁছন সুজিত শাসমলের পরিবার। তবে কিভাবে এমন দুর্ঘটনা ঘটল তা জানা যায়নি। রাজাদের রিপোর্ট, 7 এভিক নিউজ নেটওয়ার্ক। জয় হিন্দ।